আসুন পরিচিত হই ভবা পাগলা। ভবা পাগলা 1897 থেকে 1984। আসল নাম ভবেন্দ্র মোহন সাহা। তার জন্ম আনুমানিক 1897 খ্রিস্টাব্দে। তার পিতার নাম গজেন্দ্র কুমার সাহা। ভবা পাগলারা ছিলেন 3 ভাই 1 বোন। তিনি দেখতে ছিলেন একরকম হালকা পাতলা গড়ন, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, মাথায় ঝাঁকড়া চুল, চিবুকে একগোছা দাড়ি। তার মধ্যে দেখা যায় একাধিক মতের মিশ্রণ। অনেকের মতে তার গানের মূলে আছে ভিন্ন সাহিত্য রস, যার প্রধান বৈশিষ্ট্য হল ভক্তিরস। তার গান যদিও ভক্তিরসে পরিপূর্ণ, কিন্তু আজকের পরিপ্রেক্ষিতে তার গান বিশেষভাবে প্রাসঙ্গিক। ভবার পুঁথিগত শিক্ষা 8ম শ্রেণীর চৌখাট পেরোয়নি, তবে জীবনবোধে যে অমরত্ব লাভ করেছে তার পুঁথিগত শিক্ষায় জ্ঞান লাভের প্রয়োজনও বিশেষ ছিল না। ছেলেবেলা থেকেই পরিবারের সহবতে ভক্তিভাব ছিল ভবার সঙ্গী। গ্রাম্য ভাষায় মুখে মুখে গান বাঁধা স্বভাব ছিল ভবার। গানের কথার সাথে সুর মিলত 2 প্রিয় সহচরীর মতো। গানের স্রোতে তারা খেলে বেড়াত স্বকীয়তায়। অন্তরের সবচেয়ে গভীর জমিতে গড়ে তুলত অন্তর্যামীর আশ্রয়। বাংলার সঙ্গীত জগতে তো বটেই, বিশ্বের নিরিখেও ভবা পাগলা এক অনন্য নজির। তথ্য বলছে ভবার গানের সংখ্যা 86,000। 86,000 সংখ্যাটা হয়তো অতিরঞ্জিত। গবেষণা বলে ভবার গানের সংখ্যাটা আসলে 10,000। এই সংখ্যাটাও বিপুল। এত বিপুল সংখ্যক লোকগানের জনক কেন বিস্মৃত প্রায়? সহজ উত্তর হল ভবার প্রচার বিমুখতা। তার এই প্রচার বিমুখতার জন্যে তার জীবনের অনেক ঘটনাই বিতর্কের বেড়াজালে আটকে পড়েছে। বাউলদের এক অংশ তাকে নিজেদের বলে দাবি করেন, যদিও অধিকাংশের মতে ভক্তিরস থাকলেও ভবা পাগলা তার গানে বাউল ধর্মের প্রভাবকে প্রকট হতে দেননি। জাতপাতে অবিশ্বাসী ভবার কাছে অন্তরের সুচিতাই ছিল গানের মূল আলেখ্য। তাই তো অক্লেশে তিনি লিখতে পেরেছেন, দূর করে দে মনের ময়লা। কোথাও গিয়ে এই গানের আবেদনে রবীন্দ্রনাথের কথা মনে পড়ে কবিগুরু কেমন একইভাবে বলেছেন, সংসার যবে মন কেড়ে নয়, জাগে না যখন প্রাণ। গঙ্গার এপার আর পদ্মার ওপারের গান 2 বাংলার চেতনাকে একই মালায় বেঁধে রেখেছে। একজন গায়ে লালন আর একজন শীতর হয় রবীন্দ্রনাথে। ভবার গানেও মিশে যায় বিষাদ অভিমান। পরিচয় ঘটে নিজের আত্মার সাথে। ঘটনাচক্রে একবার ভবা পাগলা নন্দলাল দাস নামেক এক দুরারোগ্য রোগীকে ঠিক করে দেন। এই ঘটনার পরবর্তী সময়ে অনেকেই ভবাকে ঈশ্বর রূপে পূজা করতে থাকেন। প্রতিষ্ঠা পায় ভবার হরবোলা মন্দির। 1984-তে ভবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে বাংলা লোকসঙ্গীত যতদিন থাকবে ততদিন বলতে হবে, বারে বারে আর আশা হবে না।